বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। সুপ্রিয় বন্ধুগণ, আমি আজ আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো যে দেখতে পারতেছেন একটা এলইডি টিভি। তো এই এলইডি টিভিটা আমার কাছে একজনে নিয়ে আসছে। এটার সাউন্ড আসে না। তো কেন সাউন্ড আসে না সেটা আমি আপনাদেরকে বলছি। তো এটার আমি খুলে চেক করছি। চেক করার পরে এখন দেখতে পাইলাম যে এটার সাউন্ডের যে অডিও আইসি আছে, সেই অডিও আইসিটা আপনার সমস্যা। তো আমি এখন এটা খুলে অডিও আইসিটা কিভাবে আপনারা পরিবর্তন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে থেকে চেক করে এটা নিয়েছি যে এটার অডিও আইসি সমস্যা। তো অডিও আইসিটা আমি খুলে আপনাদের মাঝে লাগিয়ে দেখায় দিব যে এটা কিভাবে আপনারা লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার এই যে অডিও আইসি। তো এই আইসিটা এখন আমি সাকার দিয়ে এটা তোলার পরে আর একটা নতুন আইসি এখানে লাগাবো। তো এটা কিভাবে আপনারা তুলবেন, কিভাবে লাগাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, এই যে আমাদের আইসিটা খোলা হয়ে গেছে। এখন এই যে আমরা একটা নতুন আইসি নিলাম। এই আইসিটা আমি এই যে এখন এটার মধ্যে লাগাবো। তো লাগায়ে ভালো করে এটা জ্বালাই দিতে হবে। আমি আইসিটা লাগানোর চেষ্টা করতেছি। এটা ভালোভাবে দেখতে হবে, দেখে লাগাতে হবে যাতে পিন টিন আবার বেঁকে না যায়। এটা সুন্দর করে ভালো করে আপনারা লাগাবেন। লাগানোর পরে অপোজিট সাইডে দিয়ে আপনার জ্বালাগুলো ভালো করে দিবেন। যে আমার আইসিটা বসানো হয়ে গেল। এখন আমি এটা জ্বালাই দিব ভালো করে। এই যে রাং জ্বালাই দিবেন। আস্তে আস্তে জ্বালাইগুলো যেন আবার শর্ট না হয়ে যায়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। রেখে আস্তে আস্তে সুন্দর করে জ্বালা দিয়ে তারপরে আপনার এটার মাঝে একটু তিনার দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। ভালো করে পরিষ্কার করে তারপর লাগাবেন। লাগিয়ে এখন আমি যেটা জ্বালাই আমার প্রায় শেষ। জ্বালাইটা শেষ করে আমি এটা ভালো করে তিনার দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে ডিসপ্লের মধ্যে লাগাই দেখি যে আমার এই কাজটা ঠিকমতো হইল কিনা। এই যে তিনার দিয়ে আমি পরিষ্কার করতেছি। ভালো করে আস্তে আস্তে ঘষবেন, ঘষে এটা সুন্দর করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে আপনি পরে এটার মধ্যে কানেকশান দিবেন। ভালো করে যদি পরিষ্কার না করেন, পিনগুলো যদি ভালোভাবে না দেখা যায়, তাহলে যদি শর্ট হয়ে থাকে তাহলে তো আপনার কাজটা হবে না। তো এদিকে একটু খেয়াল রেখে ভালো করে পরিষ্কার করে তারপরে আপনি কাজটা করবেন। এখন আমি এটার মাঝে এই যে কালেকশান দিব। আমি এসি কট লাগাচ্ছি। তো আমি একে একে সবগুলা কানেকশান এগুলোর মধ্যে দিয়ে তারপর একটা পাওয়ার দিব। দিয়ে দেখাচ্ছি যে আমার সার্কিটটা অন আছে না ডেড হয়ে গেছে। এমন তো বলা যায় না। অনেক সময় তো কাজ করতে গেলে দেখা গেলো আপনার ডেডও হয়ে যায়। তো আশা করি না যে এরকম হয়েছে। আশা করা যায় যে আমাদের কাজটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমি স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারছি। এটা মনের একটা কনফিডেন্স আছে না? আমার কনফিডেন্সে আমি বলতেছি যে মনে হয় আমার কাজটা সাকসেস। তো তারপরেও বাকিটা মালিক জানে, আল্লাহ জানে। তো দেখি চেষ্টা করি। আমি যে সবগুলা কালেকশান এখন লাগিয়ে এটার মধ্যে লাইন দিতেছি। আপনারা সাথে থাকবেন, দেখেন যে এটা সাউন্ডটা আসলো কিনা। এই যে আমাদের
পাওয়ার দেওয়ার সাথে সাথেই ইন্ডিকেটার জ্বলছে। তো এখন আমি এটা রিমোট দিয়ে অন করব। এই যে আমি রিমোট নিলাম, এই যে পাওয়ার অন করতেছি। এই যে দেখেন আমাদের গ্রিন বাতি জ্বলে গেল, সবুজ বাতি জ্বলে গেল, তার মানে আমাদের এলইডিতে লাইট আসছে। এই যে আমি আস্তে আস্তে তুলা দিচ্ছি। এই যে দেখেন আমাদের ডিসপ্লেতে আপনার লাইনটা আসলো। এই যে দেখেন ডিসপ্লেতে লাইন আসলো। ডিসপ্লেতে কিছু স্পট আছে, তো এই যে ডিসপ্লেতে লাইন আসলো। এখন আমি এটার মধ্যে এটাকে অন্যদিকে ফিরে ছবি আনবো, আইনা আমি আপনাদেরকে দেখাবো যে আমার সাউন্ড আসছে কিনা। এই যে দেখেন স্পিকার, তো আমি স্পিকারগুলা নিলাম, স্পিকারের কালেকশনটা এখন লাগাবো। এটা তো আবার পিছনের ব্যাক সাইডটার মধ্যে সেটিং করা থাকে এলইডি স্পিকারগুলো। এই যে আমি স্পিকারের জ্যাকটা ঢুকাইলাম, ঢুকাই এখন আমি এটার যে ডিসপ্লেটা আমি যে অন করলাম টিভি। তো অন করার পরে এখন এই যে আমি রিমোট দিয়ে ফ্যান ড্রাইভ একটা ঢুকাইলাম, দেখি ছবি হয় না, দেখা যাক কী করা যায়। এই যে দেখেন আমাদের সাউন্ড চলে আসছে। এই যে দেখেন ছবি, এই যে সাউন্ড চলে আসছে। আলহামদুলিল্লাহ কাজটা আমাদের হয়ে গেল। তো সকলেই ভালো থাকবেন। যদি আমার কাজটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এরকম ধরনের নতুন নতুন ভিডিও যদি আপনাদের চান আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।